হ্যালো বন্ধুরা, আমি সুমন। আর আমি এসে গেছি আজকে আপনার কাছে একটা নতুন ব্র্যান্ড নিউ ফোন আনবক্সিং করার জন্য। চলুন আজকের ফোনের আনবক্সিং ভিডিওটা দেখা হোক। আমি সুমন আর আপনি দেখছেন টেকনিক্যাল সুমন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। নতুন ভিডিও দেখার জন্য লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। আজকে তোমাদের কাছে নিয়ে চলে এসেছি ব্র্যান্ড নিউ রেডমি নোট 8। এটা ফ্লিপকার্টে অনেকেই দেখা যাচ্ছে, ফ্লিপকার্টে সেল দেখা যাচ্ছে, ফ্লিপকার্টে আপনারা কিনতে পারবেন। এটা 8,000 টাকা পড়েছে। আর এই ফোনটার আজকে আমি আনবক্সিং করব। চলুন দেখে নিই এই ফোনের ভেতরে কি কি আছে। ভিডিওটা একটু দেখে নিন। চলুন দেখি ফোনটার ভেতরে কি আছে। এই হচ্ছে আমাদের নতুন রেডমি 8। দেখতে ভালোই করেছে। ওপরে নতুন নচ, যেটা ডিউটপ আছেই, বাট এটা একটু অন্য রকমের করেছে শাওমি। আর পিছনে আছে এটা 12+2 মেগাপিক্সেল ফিঙ্গারপ্রিন্ট সেন্সর আছে। ওপরে আছে এটা এলইডি ফ্ল্যাশ। ওপরে দিয়েছে আইআর ব্লাস্টার, দেখতেই পাচ্ছেন। তলায় স্পিকার গিল, এটা জ্যাক 3.5 অডিও জ্যাক, এটা চার্জার পয়েন্ট। দেখুন একটা শাওমি নিয়ে এসছে, একটা নতুন ডিজাইন হচ্ছে। ঠিক আছে, চলুন ফোনটা আগে চালু করে নিই। আমি তো এটা অন করে রেখেছিলাম, এর মধ্যে আমার সিম ভরাই আছে। জাস্ট আমি এটা অন করে দিলাম। ঠিক আছে, ফোনটাকে রেখে দিই পাশে। এবার ফোনের অ্যাক্সেসরিজগুলো দেখা যাক। ফোনের পিছনে হাইলাইটস কি আছে? হাইলাইটস আছে এর মধ্যে কোয়ালকম স্ন্যাপড্রাগন আছে, 5000 mAh ব্যাটারি আছে, আর 12+2 MP AI ডুয়াল ক্যামেরা আছে, P2+ প্রুফ, টাইপ সি আছে। এর মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন 8 MP সেলফি ক্যামেরা, ডেডিকেটেড মাইক্রো এসডি কার্ড 2+1 সল্ট আছে। এর মধ্যে দুটো সিম আর একটা মেমোরি কার্ড ঢোকাতে পারবেন। এআই ফেস আনলক, ফিঙ্গারপ্রিন্ট সেন্সার, ওয়্যারলেস এফএম রেডিও। বাহ, এটা খুব ভালো ফিচার্স দিয়েছে, ওয়্যারলেস এফএম রেডিও এটা। তারপরে আছে এমআইয়ের কাস্টম অ্যান্ড্রয়েড ওএস, 15.8 cm, মানে হচ্ছে 6.22 ডিসপ্লে। আর মেড ইন ইন্ডিয়া, তলায় লেখা আছে 4GB প্লাস 64GB। এটা যেমন থাকে, লেদার কেস আছে এর মধ্যে, কেস দিয়েছে এটা। আর এর মধ্যে যেমন ডকুমেন্টারি যেগুলো দেয়, কাগজ স্লিপ, দেখতেই পাচ্ছেন আপনারা। এর মধ্যে কেস আছে প্লাস্টিক, দেখি কেমন দিয়েছে। হ্যাঁ, আগের থেকে মোটা করেছে, ভালো করে কোয়ালিটি করেছে। ঠিক আছে, এগুলো সাইডে রাখা হোক, এবার ফোনটা দেখি। দেখুন বন্ধুরা, ফোনটা খুব সুন্দর করেছে, পিছনের ডিজাইনটা খুব সুন্দর লেগেছে আমার।
আর এর ক্যামেরাটা, দুটো ক্যামেরা মিডিলে আছে। এটা ফিচার্স, একটা ভালো ফিচার্স আছে যেটা আপনাদের বলবো, যে ক্যামেরাটা ধরুন আমি বাসে উঠতে যাচ্ছি, ফট করে যদি বাঁ দিকে থাকে, তো এই জায়গায় থাকলে আমার যদি কোথাও লেগে ফেগে যায় তো চোট খাওয়ার সম্ভাবনা আছে। তো এটা মিডিলে আছে, তো এটা একটা প্লাস ফিচার্স। এটা Xiaomi রেডমি ভালো করেছে। তো এবার দেখি, চলুন ফোনটা। আগে চলে যাব সেটিংসে। উপরে আছে অ্যাবাউট ফোন, দেখে নিন কী ভার্সন দিয়েছে। এর মধ্যে দেখাই আছে Redmi 8 ডিভাইস মডেল, এটা 64 GB, আর ভার্সন দিয়েছে আপনার 9, অ্যান্ড্রয়েড 9 পাই, লেটেস্ট একদম। এর মধ্যে একটা ভালো ফিচার্স দিয়েছে ওয়্যারলেস FM। চলুন ওয়্যারলেস FMটা একবার দেখি। দেখছেন বন্ধুরা, আপনারা শুনতে পাচ্ছেন। এটা একটা ভালো ফিচার্স দিয়েছে বন্ধুরা, যেটা হেডফোন না লাগিয়ে ওয়্যারলেস FM, খুব ভালো ফিচার্স দিয়েছে রেডমি। এর মধ্যে আপনি দেখতেই পাচ্ছেন, সব ফিচার্সই দেখেছেন। এর ক্যামেরাটা চেক করব, এর ক্যামেরার পিকচার কোয়ালিটি কেমন দেখি। পিকচার কোয়ালিটি ঠিকঠাক আছে, মোটামুটি ঠিকঠাক আছে। এর এইচডি মোডে চলে যাব, আমি HDR মোডে চলে যাব, এটাকে অন করে দেবো। এই ফোনে একটা ফোনের সেলফিটা আমি নিয়ে নিই, ক্যামেরা পিকচার কোয়ালিটি কেমন আছে, ক্যামেরা কোয়ালিটি কেমন আছে সামনের, চলুন একবার দেখি। স্যাম্পল নিয়ে নিয়েছি, দেখে নিই একবার। জুম ঠিকঠাক আছে, তোলা ছবি দেখুন। ব্যাক ক্যামেরা দিয়ে কিছু ছবি তোলা হোক, দেখি এর ব্যাক ক্যামেরাটা কেমন করেছে। ডিটেলস ঠিকঠাক আছে, ডিটেলস ভালোই দিচ্ছে। মোটামুটি সেটটা ভালোই করেছে, খারাপ নয় কিছু। এর মধ্যে Redmi 8টা আপনি 8,000-এর মধ্যে পেয়ে যাচ্ছেন বাজেট ফোন সেগমেন্টে, তো এটা খুবই প্লাস ফিচার্স আর খুবই স্টাইলিশ। ফোনটা দেখতেও খুব সুন্দর, ইউনিক। আর নতুন ডিসপ্লে করেছে, এটা নচটা চেঞ্জ করেছে Xiaomi। তা এর ব্যাটারি তো আপনার 5000 mAh আছে, ফোনটা এমনিতেই ভালো। Type-C ফাস্ট চার্জার আছে এর মধ্যে, আছে দেখিনি, Type-C চার্জ লেখাই আছে, দেখুন Type-C চার্জার। এর আউটপুট যেটা লেখা আছে, এটা 18 ওয়াট ফাস্ট চার্জার।
টাইপ সি কেবল, দেখতেই পাচ্ছেন। এটা ভালো করেছে, এটা ভালো ফিচার্স দিয়েছে, ফাস্ট চার্জ হয়ে যাবে খুবই তাড়াতাড়ি। তো ওভারঅল ফোনটা ঠিকঠাকই আছে। বন্ধুরা, এই ফোনের মধ্যে আছে আপনার গরিলা গ্লাস, যেটা আপনার ফোনের সামনে লাগানো আছে এই ডিসপ্লেটায়, আর পিছনেও গ্লাস দেওয়া আছে, তবে এটা গরিলা গ্লাস নয়, বাস এমনি একটা নর্মাল গ্লাস দেওয়া আছে। তো ফোনটা খুবই শাইন করছে, দেখতেই পাচ্ছেন। এটা খুব ভালো ফিচার্স দিয়েছে শাওমি তার ফোনে। তো এরকমই কিছু শাওমি ভালো ভালো প্রোডাক্ট নিয়ে আসুক, আমি আশা করব। এমনিতে ওভারঅল আপনি ফোনটা কিনতে পারেন বাজেট সেগমেন্টে, ফোনটা খুবই ভালো করেছে। তো বাজেট সেগমেন্টে কারোর কম বাজেটের মধ্যে 8,000 টাকার মধ্যে ফোন নিতে গেলে এই ফোনটা আমি বলবো বেস্ট ফোন আছে। সব কিছু আপনি এই ফোনে পেয়ে যাচ্ছেন, খুবই ভালো ফোন। আমার রেডমি নোট 8টা তো ভালোই লেগেছে, নতুন নতুন ফিচার্স দিয়েছে, ওয়্যারলেস এফএম দিয়েছে, ক্যামেরা মিডিলে আছে, বাদ বাকি সব কিছুর দিক থেকে রেডমি নতুন ফিচার্স দিয়েছে, নতুন নচের ডিসপ্লেটা করেছে, খুবই ভালো করেছে। তো ওভারঅল আমি রেডমিকে খারাপ বলবো না, ভালোই করেছে। তবে আরও ইমপ্রুভ করুক, ভবিষ্যতে আরও ইমপ্রুভ করার আরও চেষ্টা করুক। তো রেডমির এই বাজেট সেগমেন্টে রেডমি 8টা যে বার করেছে লোকের বাজেটের মধ্যে 8,000 টাকার মধ্যে 4GB প্লাস 64GB ভেরিয়েন্ট যেটা পাওয়া যাচ্ছে, খুবই ভালো দিচ্ছে। আপনারা পারলে এই ফোনটা কিনুন, খুবই ভালো ফোন। ক্যামেরার দিক থেকেও আমি বলবো ভালো, ওভারঅল ফিচার্সের দিক থেকে খুবই ভালো। তবে যারা আরেকটু হাই কোয়ালিটির ক্যামেরা চাইছে তাদের জন্য আমি বলবো না, এই ফোনটা আমি রেকমেন্ড করবো না, কারণ তারা আরেকটু ভালো ক্যামেরা আশা করবে, আরও পিকচার কোয়ালিটি ভালো করবে। তবে আমি যারা কম বাজেটের মধ্যে ভালো ফোন চাইছে, আমি তাদের জন্য এটা রেকমেন্ড করবো রেডমি 8। সো আপনারা তাড়াতাড়ি কিনতে পারেন এই ফোনটা, ফ্লিপকার্ট থেকে অফার দিচ্ছে, আর আমার তলার ডিসক্রিপশানে লিঙ্ক দেওয়া রইল। আজকে আমার নতুন রেডমি নোট 8-এর যে আনবক্সিং করলাম আর তার যে রিভিউ দিলাম, আপনাদের কেমন লেগেছে আপনারা বলবেন আমাকে কমেন্ট সেকশানে। আর নতুন নতুন এইভাবেই আমি কিছু ভিডিও নিয়ে আসবো, যার মধ্যে কিছু আনবক্সিং থাকবে। আপনারা বলবেন যে আমার এই নতুন ভিডিওটা কেমন লেগেছে, আপনাদের কমেন্টের উপরেই আমি ডিপেন্ড করে থাকবো আমার এই আনবক্সিংটা কেমন হয়েছে, আমি করতে পারলাম কি না। হ্যাঁ, আমি এটা নতুন নতুন করছি, আপনারা বলবেন। আমার এই চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন, লাইক করুন, আর তলায় যে বেল আইকনটা ওটা টিপতে ভুলবেন না। এর মধ্যে আপনারা সাবস্ক্রাইব করলে আমি বুঝবো যে আমার দর্শক বাড়ছে বা ভিউজ আমি গেইন করতে পারছি। তো আপনারা বলবেন কেমন হয়েছে আমার ভিডিওটা। আশা করি আমি এইভাবেই নতুন নতুন ভিডিও আপনাদের কাছে নিয়ে আসবো আর চেষ্টাও করব। ভালো থাকবেন।